কষ্টের যাহারি গান গাইতে গাইতে চলে গেলাম পরি রইনা পরিস্থান। পরির আছে রে সৎ মা বাবাই দেখাও দেখে না, জমিনেতে আসিয়া দেখতে পরে মাদ্রাসায় গায়ে পরিয়া বুরকা দেখতে লাগে চমৎকার। হুজুরেরও সামনে গিয়া পড়তে বসিল, হুজুর নাহি বুঝিল। শেষ পরিস্থানে যাই গো দেখেন চলে, সৎ মায়ে পরি রে যে জ্বালাতন করে। কত মার গুতা দেয় কিছু বলে না বাপে, কেঁদে কেঁদে পরি হয় গো হইল পেরেশান। গাইব দুঃখী পরির গান, তাহার মা বড় শয়তান, দেখতে পারে না রে তারে বড় যে বেঈমান, তাহার মা বড় শয়তান। রাখাল ছেলে গরু বাছুর সারিয়া বাড়ির দিকে যাইতে লাগলো লাঙ্গল কান্দে নিয়া। গেছে ডাঙ্গর হইয়া তারে করায় না বিয়া, তাহার চেহারাটা হায়রে দেখিতে কালা, ভাবি দেয় অনেক জ্বালা, ভাতে ঠেংরা মারিয়া। কত জ্বালা যায় গো এবার সহ্য করিয়া, বিয়া হয় না কালা বলিয়া। বিয়ার লাগি কত ঘোরা ঘুরে, কোন মাইয়া তাহারে যে পছন্দ না করে। তাহার মনেতে জ্বালা আল্লাহ বানাইছে কালা, মনের দুঃখে বসে বাজায় সুরের বাঁশরি। এই দিক কাইন্দা গো পরি গাছের ডালেতে বসি, সৎমায় সকল সময় করে জ্বালাতনি, ঝরে দুই চোখের পানি। একটাই চিন্তা, বিয়া না করিলে তাহার কামে খাবে সে যে কত মজা করে। বড় ভাই অনেক ভালো, ভাইয়ের দুঃখ সে বুঝলো, ঘটক নিয়া গেল চলে বউ দেখিতে। বউটা দেখতে সুন্দরী, লাজে মরি মরি, জামাই দেখার কথা বলে গেল রে চলি, আসবে জামাই দেখিতে। আসে সবাই জামাই কিন্তু কালা, সেই কারণে কারো কাছে লাগলো না রে ভালা। না না না
এই কালির বাতিলের সাথে আমার মেয়ে কোনোদিনও মানায় না। আরে গড়ক এটা তো কালির বাতিল। জামাই দেখতে আসে সবাই, জামাই কিন্তু কালা, সেই কারণে কারো কাছে লাগলো না রে ভালা। ভাইয়ে করে অনুরোধ, চাই না কোনো যে যৌতুক, তবু বিয়া দেন গো আমার ভাইয়েরও কাছে। তারা গেল রে চলে, কাহলা মন খারাপ করে, বিয়া নাই কোনো দিন কি আমার কপালে, কালা মন খারাপ করে। শাপলা ফুল তুলিতে পাঠাইল বিলে, ফুল ছাড়াই আসিলে দুইটা দিমু তোমার গালে। বাবা নিষেধ করিলে তারে বকা যে মারে, পরি চলে গেল হাইরে শাপলায় আনিতে। ওই না বিলে রোদারে লাল গোলাপ যে তুলে, চোখের পানি ঝরে ঝরে বিলেতে পরে, কত শাপলা যে তুলে। মাঠে গিয়া আর বাঁশিতে তুলে সুর, দুপুর বেলা সেই বাঁশির সুর লাগে কত মধু। তাহার আটাঙ্গুলের বাঁশি পরি হইল উদাসী, সকাল দুপুর ভুলে গিয়ে আকাশে উড়ে, গিয়া ডালেতে বসে বাঁশির সুর যে শুনে, সেমরা কালা লাগে না ভালা পরাণের টানে, তাহার বাঁশির সুরে। পরিস্থানে মায়ে আসে রেগে, মাথার চুল ছিড়িবে তাহার আসলে পরিস্থানে। বাঁশির সুর শুনিয়া গেল মাতাল হইয়া, মনে মনে ভালোবেসে গেল চলিয়া। হাইরে কাল্লা যে পোলা তোর কপালটা ভালা, পড়িয়াছে ভাগে তোমার কইরো না চিন্তা, পরি যায় রে উড়িয়া। কত মার মারে মাইরা তার বাহির করে রাতের না কালে, সে যে সৎ মায়ের জালে বের হয় পরিস্থান থেকে, উড়ে উড়ে চইলা গেল অনেক দূরে। যাহার ঘরেতে সৎ মা তাদের বড় যন্ত্রণা, উঠতে বসতে কত মারে মারে রে থেক না, কাউরে বলতে পারে না।
যাইতে ভাবি তাহার ঢুকতে দেয় না ঘরের ভিতরে। ভাই এই দৃশ্য দেখে গেল ভাত নিয়ে ভাঙা ঘরে গিয়ে কান্দে রে শুয়ে। ভাই আদর করে দিল ভাত সামনেতে, খাইয়া দাইয়া শুইয়া বড় বলে আদরে, কালা খাইল না রাগে। কিসের কান্না? ভয় করতেছে? এত রাতে কিসের কান্না? যাই যাই দেখি তো কি কান্না করে এত রাতে। কে আপনি? ভয় পেও না মানব সন্তান, আমি পরিস্থল থেকে এসেছি। আমার সৎমা আমাকে খুব জ্বালায়, খুব মারধর করে, তাই আমি এখানে বসে বসে কান্না করছি। তুমি ভয় পেও না। তোমার চোখে পানি কেন? আমিও না তোমার মতো খুব দুঃখী। আমি কালো বইলা আমার কেউ বিয়ে করতে চায় না, আর আমার ভাবি সেও আমার ভালো চোখে দেখে না। যেদিন বাজার আনবার পারি সেদিন সে আমার ভাত দেয়, আর যদি না আনবার পারি খালি বকে, না খাওয়ায় রাখে। আমিও আমিও তোমার মতন খুব দুঃখী। আমার সৎমা আমাকে খুব মারধর করে, খুব জ্বালাতন করে। আচ্ছা, তুমি এই চালের উপরে কেমনে থাকবা? তোমার কষ্ট হইব না? তা তো জানি না, কিভাবে থাকবো। তুমি নাইমে আসো, আমার সাথে সারা রাত থাকো, সকালে চলে যাইবা। সত্যি তুমি আমাকে থাকতে দেবা? মানুষই তো মানুষের জন্য। আমারই ঘৃণা করিও না, আমি কালো বইলা, সবাইকে তো আমার ঘৃণা করে। তাহলে আসো, থাকো। আর শোনো, ভাবি দেখার আগে কিন্তু তুমি চলে যাইবা। আচ্ছা ঠিক আছে, আমি তোমার ভাবি দেখার আগে সকালে চলে যাব। আর যদি ভাবি জানতে পারে, আমার ভীষণ বকাবকি করবে, খুব মারবে। আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। সারা নিশি করিল পার, কালাই হবে গলার মালা, কালাই হবে দেহা। আসে সকালে ভাবি দেখে ফুসকি মারি, তাহার ঘরে মাইয়া একটা এত সুন্দরী, গায়ে অলংকার ভর্তি, গেল লোক যে লাগি, কেমনে নিবে অলংকার ভাবি চিন্তা যে করি, গেল কাছে তাহারি। কলসি ভরে পরে আমি গলায় দিব, রাখলো মুখটা বেঁধে। পরি জেগে উঠিল, গলার হার না পাইল, টাকা পয়সা দিল তারে ভালোবাসিয়া। ওরে কালা মিয়া গেল কপাল খুলিয়া, বউয়ের বদল পরি এখন গেল পাহিয়া, গেল দোকানে চইলায়া।
গেল আকে কি জানি কি করে গেল পরি তাহার ঘরে হায়রে বড় ভাই টানে তবু ছুটে না হায়রে অবশেষে ঝাড়ু দিয়া পিটাইলো তারে কালার ভাগ্য যাই খুলি সে যে পাইল পরি এমন কপাল ভবে হয় কয়জনারি অনেক কষ্টে নাক ছুটে খালি দেখা ইচ্ছা মতো মেহেরে হার সারা এখানেতে দিব না থাকিতে বলে জমিনেতে যা হাতটা তুলে নিয়ায় নইলে পরিস্থানে তোর হবে না জায়গা হায়রে মনের দুঃখেতে পরি গেল রে চলে খুঁজে খুঁজে বাহির করে কালামিয়ারে পাইলো রাস্তার মাঝে কালা তুমি আমাকে বিয়ে করবে? কি বলো পরি, তুমি আমার বিয়ে করবা? আমি হইলাম কালা, আমার এই গ্রামের কোনো মাইয়াই পছন্দ করে না। তাতে কি হয়েছে? তুমি কালা, তুমি আমার গলান বালা, আমি তোমাকে বিয়ে করতে চাই। সত্যি বিয়ে করবা? যদি বিয়ে করো আমি সবার সামনে বুক ফুলাইয়া কমো তোর আমার বিয়ে করস নাই, কিন্তু পরি আমার বিয়ে করছে। ঠিক আছে চলো। আর খারাপ, তোমাদের গ্রামে যে ঘটক মুন্সি আছে তাকেও আমি হাজির করতেছি, তাকে দিয়েই আমরা বিয়ে করব। তাকে হাজির করবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, করো, আমি রাজি। করে রওয়ানা পরি বলে আর কোনো দিন পরিস্থানে যাব না ভাবি ঘরেতে ঢুকে টাকা চুরি করে খুশি ঠেলায় বাঁচে না যাব বড় লোক হয়ে পরি এই দৃশ্য দেখে চুলের মুঠিতে ধরে ঠেকনা মারে গেল কাপড় নষ্ট হইয়া রে আসে দৌড়ের উপরে দেখা ভাইয়ে কাছেতে আসিয়া খুশি হইয়া নিল তারে ঘরেতে তুলিয়া হইল মানুষ পরীর বাসর প্রেম কত যে মধুর কালা পাইল দেখেন পরীর আদর ঝিলমিল করে বাসর ঘর ভাবি পাইছে অনেক ভয় এখন হবে ভাবির 12টার খবর ভাবির গায়ে উঠছে জ্বর জানিয়া কাইলা পোলাই পরি রে করছে নাকি বিয়া আমরা ঘৃণা করছি যারে এখন পরি তাহার ঘরে আল্লাহর খেলা বোঝা বড় হলো দায় পরির মা বাবা শুনে চুপে আইলো জমিনে তেজ কইরা দিল পরির মা বাপেরে পরি থাকবে জমিনে
কলসি খানি নিয়া বাপের বাড়ি চলে গেল পরীরে ভয় পাইয়া। পরি যায় রে পিছে পিছে সাথে স্বামী বাসুর নিয়ে, কেমন লুভি বউ ভাই জান দেখে নিজের চোখে। বউ বাড়িতে গিয়ে বড় ভাইয়ের ডেকে কলসির মুখ খুলিতে লাগলো গয়নার লুবে। হায়রে দেখায় দুইজন রে। যখন পরি খেলা দেখায় রে, সাপ হইয়া বাহির হইয়া খাইতে চাইল তাহারে। সে যে দৌড়ের উপরে সাপ তাহার পিছনে, কত দৌড়ান দৌড়ায় দেখেন উল্টিয়া পরে। মাপ চাইল কত যে তবু আছে পিছেতে, লুভে পইরা করছি এই কাজ কিভাবে আর করিব না মুরে। না ভাবি, এটা সাপ না। শুনেন ভাবি, পরের জিনিসের উপরে লোভ করলে এরকমই সাপ হয়েই তাকে কামড়ায়। আর শুনেন, কখনো পরের জিনিসের উপরে লোভ করতে হয় না। কথাই বলে লোভে পাপ, পাপে মৃত্যু। না বোন, আমি নিব না। ভাবি পরে ঠিকই কইছে, পরের জিনিসের প্রতি লোভ করবেন না। আপনি তো আমাদের সংসারে আসার পর দেখলে লোভই করতেছেন। আমি মাফ করছি। একটা লাখ দিদি তোর বলাটার মানবো, তোর কোনো মাপ নাই। পায়ে পড়ে গেল ভাবি কালা মিয়া মাফ করে, মিলে মিশে থাকবো সবাই সারা জীবন ভরে। কেহ দেবরের সাথে এমন কইরো না ভবে, ছোট ভাইয়ের মতো দেখিও সকলেই। কেউ রে কালা দেখিয়া কেউ কইরো না ঘৃণা, কালা হইতে পারে একদিন সোনা ও দানা। কেউ কইরো না ঘৃণা। মাটি দিয়া বানাইয়াছেন আল্লাহ তাআলা মোহাব্বত করিয়া। তাহার হুকুম না মানিয়া থাকি কালা দলা নিয়া, দম পুরাইয়া যাবে একদিন জগৎ সারিয়া। পরি কালা রে নিয়া বেড়ায় আকাশে গিয়া, আল্লাহ দিল দুইজনারে কেমন মিলাইয়া, বেড়ায় আকাশে গিয়া।